गाइस वेलकम बैक टू माय चैनल रॉय जाली में आपका स्वागत है। तो कैमन आछो सबाई, सब भालो? तो सबाई के जानाई शुभ दीपावली आंतरिक प्रीति और शुभेच्छा। तो आज के बेसिकली आज के की करब बा आज के पूरा दिन दीपावल ब्लग हमें शेयर कर नहीं बेसिकली दिवाली ब्लग हमें की करी एंड क्यों एनजय कर आज के दिन तुम्हारे साथ शेयर करार पाला। तार आगे डोंट फॉरगेट टू लाइक कमेंट एंड शेयर और तुम्हारा जो हमार चैने नतून इसे थको और हमार भिडियो जो तुम्हारा भलो लेगे थे तेल अवश्य सबसक्राइब कर चैनल और ठीक डान दिखे एक छोटो बेल आइकन आटाओ क्लिक करते भूलें ना, अदरवाइज तुम्हारा नोटिफिकेशन पा कि। सो चलो देखे नहीं आजकल ब्लगटा। जस्ट हमें घूमते उठलम, रूम अवस्था टोटली मेस्ड अप। तो आज के प्लान आ रूम ठीक मत गोछानो दिवाली जोन्नो एंड आरो किछु निजे साजबो और तोमादेर साथे शेयर करो आज के पूरो दिनटा ब्लगे। तो की करब, आमार अनेक रिलेटिवसो आसबे, पिसिरा आसबे, ओदेर साथे भाई बोन सबाई मिल मजा करब। और आपातत तो घूमते उठेछि, फ्रेश हो जस्ट और गए खावा दावा कर एक एनार्जी आन, तपर घर टर गोछाब एंड सेगल सब किस तुम्हारे साथ शेयर कर दादा। एन जा खे आस, फ्रेश हो गए एंड हमार ब्रेकफास्ट हो गए। एबार जेटा कर आज के एक डिश बनाब काली पुजो उपलक्षे, बाकी रान्ना माई करब अफकोर्स, हमें खाली पालक पनर बनाब भेवे तो जल्दी एन बनिए नब चाह। सो पालक पनीर बनानों जन्य सब इनग्रेडियंट्स मोटामुटी रेडी। मैंने पालक शाकगुलो के भालो करे केटे नीची और बाकी सब काटाकुटी कमप्लीट, टमेटो एंड आदा सब किछु और पनीरो जल गरम हो गए और पालकगुलो के एखाने दिए दीची। दो मिनिटर बेसि सेद्ध करा जाबे ना बिकज अदरवाइज रंगटा चले आसबे। तो दो मिनट हो गए तो मेटार मध्य ठंडा जल मिसिए नेब, मिक्सिते एकटु मगज और दूध दिए मिक्स करे नेब। एटा आमार टटका से आमि एकटु बाटार दिए देब कड़ाइते, तारपर जे आमार काटा पनिरगुलो रयेछे से पनिरगुलो एकटु फ्राई करे नेब। गरम तेले एकटूखानी जिरे दिए दीची, दें कतगुलो टमेटो और आदा मिसिए मैंने मिक्स कर रेखेल से दिए दी, काचा लंका चिड़े दिए देव, ये अल्प धने गुड़ो दिए दिल, एक लंकार गुड़ो, एकदम अल्प हलुद गुड़ो, स्वाद मतो नून एवं चीनी। मसलाटा भालो करे रान्ना हो गेले आमी जे मगज और दूधटा मिशिए रेखेछि एकटु मिक्स करे रेखेछि सेटा दिए देब। तो ग्रेविटा आमादे रेडी हुए गया छे, नामी पनीर गुले एते दी दोगो। पनीर नहीं ग्रेट कर देव एर ओपर दिए तरह चीज़ ग्रेट कर ग्रेट कर
সো আমাদের পালক পনির রেডি। কমপ্লিট হয়ে গেছে, ছবিটা তোমরা দেখে নিতে পারো। সো রান্না তো কমপ্লিট, এবার বাকি হচ্ছে ঘর গোছানো, বেড গোছানো, সব পরিষ্কার করা, তো সেগুলোতে লেগে পড়ি। সো এখন রুম পরিষ্কার করার পালা। সো রুম পরিষ্কার করবো, দেন বেডটা গোছাবো, দেন আরও কিছু হোম ডেকর দিয়ে ঘরগুলোকে একটু সাজাবো, আর একটু লাইটস দিয়েও সাজাবো। মাস্ক পরে নিয়েছি বিকজ আমার ডাস্ট অ্যালার্জি আছে। সো স্টার্ট করি এবার ঘর গোছানো, নো মোর বক বক। তো আমার ঘর গোছানো অলমোস্ট ডান, আমি হাঁপিয়ে গেছি, বাকি শুধু বেডটা পরিষ্কার করা, আর ভালো লাগছে না। জাস্ট দেখো আমার বেডের অবস্থাটা, সিরিয়াসলি এক্সস্টেড। দিওয়ালি বলি এত কাজ করছি, এত কাজ কোনোদিনও করি না, হাঁপিয়ে গেছি। মেন রেস্ট, পরে আবার ব্লগ করছি, কাজও করছি, আমি ঘুমোলাম। তো আমার ফাইনালি ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, সব ঘর মোটামুটি টুনি লাগিয়ে বাইরেটাও সাজিয়ে দিয়েছি, সব ঘরই কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন তোমাদেরকে আমার রুম ট্যুর করাতে নিয়ে যাবো, তার আগে আমি একটু নিজে রেডি হয়ে নিই, তারপর বেটার না? তুমি রেডি হয়ে এখনই আসছি, তোমাদের সাথে দেখা হচ্ছে। অ্যান্ড কিপ ওয়াচিং, কিপ ওয়াচিং। Wish you happy Diwali. এটা আমাদের বাড়ির ডাইনিং এরিয়াটা, সো ওটা মানে বানানো পেন্টিং, ওয়াল পেন্টিং এখানেও একটা আছে, আর এটা আর একটা বসার ঘর। এই তিনটে জায়গায় খালি সাজিয়েছিলাম আজকে। তো কালী পুজোর দিনে দিয়া জ্বালানো তো মাস্ট, তুমি দিয়া আর মোমবাতি দিয়ে পুরো ঘর এবং বাইরেটা সাজিয়ে নিয়েছি আজকে। এটা আমাদের ঠাকুর ঘর, ঠাকুর ঘরের সামনেটা, আর এখানটাও আমি টুনি লাগিয়েছি একটা সুন্দর করে। এটা বেসিক্যালি সবসময় থাকে, একটু ঠিকঠাক করে জাস্ট সাজানো। এটা আমার বাড়ির বাইরেটা, আর এখানে আমি সব মোমবাতি জ্বালাচ্ছি পরপর। বাড়ির পিছন দিকে প্রত্যেকটা জানলা সাইডে সাইডে মোমবাতি লাগিয়েছি। বেসিক্যালি কালী পুজোর দিনে সাজানোটা তো মাস্ট, ঘর সাজাতে, ঘর গোছাতে সত্যি ভালো লাগে। আজকে মাকে বলতেও হয় না, মায়ের বকুনিও খেতে হয় না, এমনি এমনি নিজের থেকেই করি শখে, ভালো লাগেতে। আমি রেডি, এখন আমি আমার রুমে রয়েছি, তো যেটা তোমাদের দেখালাম অলরেডি, তো এইগুলো সব সাজিয়েছি আজকে। টুডেস লুক, আমি একটা মেখলা টাইপের জিনিস পরেছি, দেখাচ্ছি তোমাদেরকে, ওয়েট। স্কার্ট টু ফিউশন টাইপস সাজার ইয়ে হলো। আজকের লুকটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো আমাকে কমেন্ট বক্সে জানিও, এই ধরনের লুকের আমি মেকআপ ভিডিও মানে টিউটোরিয়াল অবভিয়াসলি শেয়ার করবো। আজকে আমার বাড়িতে অনেক লোকজন, পিসি, আমার দিদি, আমার কাকা, ওরা সবাই আছে, তো যাই ওই ঘরে। আর সবাইকে আমার চ্যানেলে একটু ওয়েলকাম করি। হ্যালো সবাই, ছবি তুলছি সবাইকে।
আচ্ছা এটা আমার দিদি এটা পিসাবানু ওই যে আমার বাবা বসে আছে না বানিয়েছে যখন বলবে তো আমার সব লগে থাকে ছাদে এখন সব পার্টি চলছে, চশমা খুলে নিয়েছি, বিচ্ছি লাগে চশমা পরে। সবাই সাজ দিতে বিজি আর সেলফি তুলতে। ও কি লাগছে, এদিকে আসো এদিকে আসো, আমার ব্লগে হাই বলো, আমার মণিমার দিদি। বাড়ির ছাদটা কি সুন্দর লাগছে না, চারিদিকে আলো, টুনি লাইট এবং মোমবাতি দিয়ে সাজানো। দিওয়ালিতে এটাই স্পেশাল, চারিদিকে আলো আর আলো, সবার বাড়িটা কি সুন্দর উজ্জ্বল হয়ে ওঠে, খুব সুন্দর লাগে দেখতে। আজকে ছাদে উঠলে সবার বাড়ি এখান থেকে দেখা যাচ্ছে, সবার বাড়ি চারিদিকে টুনি লাইট দিয়ে সাজানো, আলো দিয়ে সাজানো, অপূর্ব লাগছে দেখতে। কালী পুজোর দিনের এই মানে এই জিনিসটার জন্য ওয়েট করে থাকি, সবার বাড়িতে আলো, আর এটার একটা আলাদাই মজা। এটা আমাদের পাড়ায় বেসিক্যালি সবার বাড়ি টুনি দিয়ে সাজানো হয়েছে, আর ওটা আমাদের পাড়ার পুজো, তাই একটু পুজো মণ্ডপ থেকে ঘুরে আসি। এটা আমাদের পাড়ার পুজো, এবার অনেক ছোট করে হয়েছে ডিউ টু দিস প্যান্ডামিক, ঠাকুরও ছোট সব কিছু, বিকজ অ্যারেঞ্জমেন্ট কম, লোকজন কম। ব্লগটা এই অবধি ছিল, আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। আরও কিছু ব্লগটাতে শেয়ার করার ইচ্ছে ছিল বাট হয়ে উঠতে পারলো না, বিকজ একটা ছোটো অ্যাক্সিডেন্ট হয়েছে, বাড়ির সামনে একটা মোমবাতি জ্বালিয়েছিলাম, ওখান থেকে একটু আগুন টাগুন লেগে গেছিলো, তো সবাই ওটাতে বিজি হয়ে গেছি, তো আর ব্লগ করে হয়ে ওটা ওঠেনি। বাট আশা করি যেটুকুনি শেয়ার করেছি তোমাদের ভালো লেগেছে, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটা। ফিউচার তোমরা আরও কী কী ভিডিও দেখতে চাও সেটা আমাকে সাজেস্ট করতে পারো কমেন্ট বক্সে লিখে জানিয়ে। আজকের ভিডিওটা এই অবধি ছিল, সবাই ভালো থাকো এবং সকলকে ভালো রাখো। সি ইন মাই নেক্সট ভিডিও, টাটা। Yeah.